ভালো আছেন সবাই? আজকে আজকে কিন্তু আমাদের এই প্লাম্বিং সেক্টরে কাজ করার জন্য আমাদের লেভেল পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য এবং ফিজ লেভেলে কাজ করার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টুল সেটি হচ্ছে ভাইস। এই ভাইস থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, যেমন ভাইস কি বলেন তো? ভাইস হচ্ছে আমি যে কাজটা করবো এই কাজটা আটকানোর জন্য, বাইকটা আটকানোর জন্য আমরা কি বলি জব, তাই না? যে কাজ বলি বা জব বলি, জবটা আটকানোর জন্য আমাদেরকে এই ভাইসটা ব্যবহার করে। এখন ভাইসের গঠন প্রকৃতি অনুযায়ী কিন্তু আমরা বিভিন্ন প্রকারের দেখি, তাই না? ভাইস হচ্ছে বিভিন্ন প্রকার, যেমন এটা একটা কি পাইপ ভাইস, এটা পাইপ ভাইস, এটা আপনার রোড ভাইসও বলা হয়। গোলাকার কিছু আটকানোর জন্য পাইপ ভাইসটা রোড ভাইসটা ব্যবহার করে। পাইপ ভাইস বা রোড ভাইসটা কিছুর জন্য ব্যবহার করা, গোলাকার কিছু আটকানোর জন্য। তাহলে এইখানে আছে কি একটা হ্যান্ডেল আছে না, একটা হ্যান্ডেল। এখন এই দেখেন হ্যান্ডেলটা ক্লকওয়াইজ গ্যারান্টি আটকাচ্ছে না, ক্লকওয়াইজ যেতে না, আর একটা পাইপ দেওয়া হবে, আর এন্টি ক্লকওয়াইজ দিয়ে আমাকে পাইপটা খুলবে, তাই না? তাহলে এটা ফাংশনটা আমরা দেখলাম, এদিকে একটু মনোযোগ দিতে হবে। এটা ফাংশনটা দেখলাম, তাহলে এটা কি হচ্ছে আমার একটা হচ্ছে হ্যান্ডেল, তাই না? দেখেন এটা আমাকে বলি জব, আমরা কি বলি ভাইসের জব। কি জব? একটা হলো ফিক্স, দেখেন এটা কি নড়াচড়া করে, এটা কিন্তু ফিক্সড। আর দেখেন এই জটা, এই জটা এটা ঘোরা ঘোরা, জটা ঘোরা, দেখেন এটা কি বুঝতেছে না? মুখে বলা আবার মুখে নামা ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ খুলছে, তাই না? আর ক্লকওয়াইজ এটা আটকাচ্ছে। তাহলে আমরা এখানে কি বলা হবে? তিনটা হলো, একটা হলো হ্যান্ডেল, একটা হলো ফিক্স, একটা হলো আর দেখেন কি আছে ভাইস প্লেট আছে না, ভাইস প্লেট আছে। এখন দেখেন এখানে যা স্ক্রু না বলতে আছে ভাইস প্লেট, তাই না? তাহলে এখানে কয়টা অংশ? একটা অংশ ভাইস প্লেট, আর এখানে হচ্ছে কি এটা না নাটা আছে, এখানে স্ক্রু, এখানে এটা ওয়াশার, তাই না? তাহলে কয়টা? একটা, দুটো, তিনটা অংশ। আর এখানে কয়টা আছে? ওটা হ্যান্ডেল একটা, আর এই যে এখানে হচ্ছে মুভেবল প্লেট, এটা অংশ হচ্ছে একটা মুভেবল প্লেট। এটা হচ্ছে প্লেট, আর এটা হলো মুভেবল প্লেট। ঠিক আছে? তাহলে এখানে কয়টা ছিল? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ঠিক আছে? এখন এইগুলো পাঠ করতে হবে আপনার, এই জন্য তাহলে এটা হচ্ছে হচ্ছে সঙ্গে সঙ্গে একটা আছে ভাইসের কয়টি এখন কোম্পানি বেসিক যে প্রিন্সিপাল অংশটা সেটা আমরা চিন্তা করলাম। তাহলে আমাদের গোলাকার পাইপ, গোলাকার পাইপ, আমরা কিন্তু পাইপ একটা হলো না। আচ্ছা, এখানে আটকানোর সময় একটু খেয়াল করে, আটকানোর সময় আমাকে কী কী সাবধানতা অবলম্বন করতে হবে। আটকানোর সময় অবশ্যই এমনভাবে আটকাতে হবে যেন আমার এটা কাজ করার সময় খুলে না যায়, মানে খুলে না যায়, খুলে না যায়, তাহলে আমার মনে পরিশ্রম করার সম্ভাবনা থাকে। আবার এমন জুড়েও আমি আটকাবো না যেন পাইপ আমার ফেটে যায়, পাইপটা আমার এমন জুড়ে আমরা আটকাবো না, তাহলে সাবধান করবে। এবং আরেকটা সাবধান বিষয়, এখানে আটকানোর পরে কাজ শেষ করে এই হ্যান্ডেলটা আছে এদিকে, তাই না? তার চলাচল একটু দুর্ঘটনা করতে পারে, এটা কাজ শেষ হলে আমাদের অবশ্যই এই দিনগুলো আমরা চলতে পারবো না, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। আরেকটা জিনিস হচ্ছে কখনোই কাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনারা বাইক থেকে এই বাইকের যে অংশগুলো আছে সেগুলি, মানে পাইপ যে জগ বা টাচগুলো আছে সেটা খুলে রাখবেন, কখনোই এভাবে পাইপ রেখে দিবেন। এইটা এখানে অবশ্যই মাস্ট এই কাজটা করতে হবে, যেন আমরা এখানে ক্লকওয়াইজ আমরা এটাকে খুলে রাখবো। তাহলে ভাইস কয়েক প্রকার আছে, এটা হচ্ছে আমরা একটা বাইপাস বা ক্লকওয়াইজ দেখলাম। এখন আমরা দেখলাম এটা ক্লকওয়াইজ 40 বলে।
তাহলে এই ভাইসটা এই প্রত্যেকের ভাইসটারও একই রকম ফাংশন, তাই না? দেখতে পাচ্ছে না বুঝছি, কালো দেখা যাচ্ছে। এটা হচ্ছে মনের ব্যাপার বা আমরা বলি জ ভাইসে জ আর এখানে একটা কি আছে, যেহেতু এটা পোর্টেবল অবশ্যই এটা একটা স্ট্যান্ড আছে, ঠিক আছে? অবশ্যই একটা কি আছে, স্ট্যান্ড আছে। আচ্ছা, তাহলে আমরা এখন আরেকটা ভাইসের সাথে পরিচিত হই। এই ভাইসটা হচ্ছে একটা টেবিল ভাইস, তাই না? এটা হচ্ছে একটা টেবিল ভাইস। এখানে আমরা কিন্তু যেহেতু কোনো ধরনের অবজেক্ট বা টাস্কগুলি আটকায় করতে পারবো, এখানে আমরা গোলাকারও আটকাতে পারি, আবার আমরা যে ম্যাটার শিটগুলি ফাইলিং করি সেটাও আটকাতে পারি। এখানে দেখেন যে অংশগুলি বলে আসলাম, এটা তো আরেক রকম দেখতে, তাই না? কিন্তু অংশগুলি দেখেন, এটা কি হ্যান্ডেল, তারপরে কি এই অংশটা কি ফিক্স না, তাহলে এটা ফিক্স, তাহলে এটা কি মুভ করতেছে না, তাহলে এটা হচ্ছে মুভেবল জ। তাহলে এটা কি বাইস প্লেট আছে না, তারপরে এটা কি ফিক্স করছে না, তাহলে কি এই অংশগুলি আমার সেম না? তাহলে এখানে আমরা কি কি অংশ দেখতে পেলাম, একটা পাইপলাইন আমরা ইউজ দেখতে পেলাম, একটা গ্যাস বাইস দেখতে পেলাম, ডাক্তারি বাইস দেখতে পেলাম, একটা আমার তো ভাইসের মধ্যে আপনার বুঝতে পারছেন সবাই? আচ্ছা, এখান থেকে কি কি প্রশ্ন আছে যে ভাইসের কয়টি অংশ, ভাইসের কয়টি অংশ? এখন এগুলি যখন আপনারা লেভেলের অ্যাসেসমেন্ট করতে থাকবেন তখন কিন্তু এভাবে এই জিনিসটা যে অ্যাসেসর জিনিসটা এদের একটা বাইক জব পেন, এটা বলা হয় জব পেন, ঠিক আছে? জব পেন আলাদা টাইপ করে আবার এখানে যান, ঠিক আছে? তাহলে এখানে জিজ্ঞেস করবে তখন কাজটা করেন না, আপনি যদি এই হ্যান্ডেলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি কীভাবে কাজ করবেন? কন্টিনিউসলি যে আমার যদি এটা এখানে হ্যান্ডেলটা হারায় যায় তাহলে আমি এখানে এই হ্যান্ডেলের মতন কোনো একটা রড দিয়ে এই সাইডে একটা রড দিয়ে আমার হ্যান্ডেলের কাজটা আমি করতে পারি। আমি যদি একটু থেকে বলে যে দেখেন তো আপনি এটা যদি রডটা যে ধরতেছে আপনি এখন কী করবেন? আপনি যদি জানেন যে এখানে স্ক্রু আছে না, এখানে একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিলে এটা আটকায় যাবে। কথা বলেছি জটা আর এটা আগে দেখেন এটা এই ধরনের জিনিসগুলো আবার জিনিসগুলো এখানে কি কি লক্ষ্য করবেন, লক্ষ্য করবো যে আমার জন্য খুব ভালোভাবে না হবে, আবার খুব বেশিভাবে না হলে পাই আর বলতে দুর্ঘটনা করতে পারে, আমি সতর্কতা শেখাই করেছি তাই জন্যে আমার দুর্ঘটনা মানে আয় করতে পারবো। তাহলে বুঝতে পারছেন বাইক থেকে কী কী প্রশ্নগুলো হয় এবং বাইকটি কীভাবে ব্যবহার করবেন এবং যেগুলো কাজ করার সময় আমাদের কী করতে হবে, সেফটি অবলম্বন করতে হবে, ত্রুটিগুলি আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। ঠিক আছে, তাহলে সকলকে এই আমার সেশনে থাকার জন্য ধন্যবাদ। আগামী সেশনে আমার সাথে থাকার জন্য আপনি সকলে সুস্থতা কামনা করতেছি। ঠিক আছে, আগামী সেশনগুলি কিন্তু আরও গুরুত্বপূর্ণ, আমাদের বিভিন্ন টুলসগুলো আমরা জানবো এবং সেই টুলসগুলি ব্যবহার করে আমরা কাজ করব এবং এখানে লেভেল 1 থেকে কাজগুলো করা হবে। সবসময় আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাই।